আরে বুলবুলি, বলো তো আকাশটা নীল কেন? এটা জানার জন্য তুমি আমাকে ডেকে এনেছো? হ্যাঁ, কারণ তুমি তো নিজেকে বড় বুদ্ধিমান ভাবো। এবার দেখি কতটা জানো। আকাশ নীল কারণ সূর্যের আলোতে নীল রং বেশি বিচ্ছুরিত হয়। আচ্ছা বুলবুলি, তুমি তো আকাশ নীল হওয়ার কারণটা বললে, এবার বলো তো গাছের পাতাগুলো সবুজ কেন? কারণ গাছের পাতাগুলো ক্লোরোফিল দিয়ে ভরা। এই ক্লোরোফিল সূর্যের আলো শোষণ করে আর সবুজ রং প্রতিফলিত করে। বাহ, তুমি তো পুরো বিজ্ঞানীর মতো কথা বলেছ। তবে একটা জিনিস বুঝলাম না, গাছের পাতাগুলো যদি সবুজ হয় তবে আমার মতো পাখি কেন সবুজের সাথে লুকিয়ে থাকতে পারে না? কারণ তুমি এত বেশি কথা বলো যে লুকিয়ে থাকার সুযোগই পাও না। তোমার চিৎকার শুনে শিকারীরাও এসে যাবে। আরে কথায় বলে না, যে বেশি কথা বলে সে বেশি শেখে, তাই আমি এত বুদ্ধিমান। হ্যাঁ, আর যে কম কথা বলে সে বেশি শোনে, তাই আমি বুদ্ধি নিয়ে কাজ করি। আরে তোমায় কি সবসময় নিজের বুদ্ধিই দেখাতে হবে? একটু রঙের প্রশংসাও করো না। আচ্ছা বাবা, ঠিক আছে, তোমার রং সুন্দর, কিন্তু জানো তো শুধু রং থাকলে হয় না, মাথায় বুদ্ধি আর গলায় সুরও থাকতে হয়। আচ্ছা, আমি তো বুদ্ধিমান, কিন্তু সুর নিয়ে একটু সমস্যা আছে। তুমি কি আমাকে গান শেখাবে? ঠিক আছে, তবে শর্ত আছে, আমাকে কিছুদিনের জন্য তোমার রং ধার দিতে হবে। আরে সেটা কিভাবে সম্ভব? রং বদলানো কোনো পাখি কি শুনেছো? তাহলে গান শেখানো সম্ভব না, কারণ গলার সুর বদলানো সহজ কাজ নয়। ঠিক আছে ঠিক আছে, গান ছেড়েই দিই। তবে তোমার মতো এত সুর না থাকলেও আমার গলার আওয়াজে সবাই আনন্দ পায়। আনন্দ তো পাই, তবে কখনো কখনো তোমার আওয়াজ শুনে অন্য পাখিরা কান ঢেকে ফেলে। আরে এটা তোমার ভুল ধারণা, আমার গলা কাকের মতো নয়। ঠিক বলেছ, কাকের মতো নয়, তবে খুব একটা কাছাকাছি বটে। উফ, আহা, তোমার মিষ্টি সুর আর আমার রং মিলে যদি একটা দল গড়ি, তাহলে পুরো বন আমাদের দেখে মুগ্ধ হবে। হ্যাঁ, সেটা তো ঠিকই, কারণ প্রকৃতি তো আমাদের মতো বিভিন্ন রং ও সুর দিয়ে পূর্ণতা পেয়েছে। তাহলে ঠিক হলো, আমি আমার রং আর তুমি তোমার সুর নিয়ে একসঙ্গে কাজ করব। ঠিক আছে, তবে শর্ত একটাই, আমাদের তর্কে কখনো আমার ওপর রাগ করবে না। তর্কে তো আমি হারি, তবে তাতে মজাও পাই। মজা করি তো জীবন সুন্দর হয়, আর আমাদের তর্ক বন্ধ হলে এই জঙ্গলটাই বোর হয়ে যাবে।